সিবি জয়েন আমরা মানে কি সমস্যা, কেন পাল্টাবো আর কীরকম লাগাবো সেই বিষয়ে কথা বলবো। তো আমরা কথা বলবো আজকে সে কোনো টয়োটা গাড়ির কথা বলবো না, আজকে ডিফারেন্ট একটা গাড়ির কথা বলবো। আজকে আমরা ল্যান্সার গাড়ি, মিৎসুবিশি কোম্পানি ল্যান্সার ইএক্স নিয়ে কথা বলবো। তো আমাদের একটা মিৎসুবিশি ল্যান্সার গাড়ি আছে অফিসে, 2015 মডেল ল্যান্সার ইএক্স। ওইটারই সিবি জয়েনের সমস্যা, ওটা সিবি জয়েন আমরা চেঞ্জ করছি, সেই বিষয়ে কথা বলবো। সিবি জয়েনের শব্দটা আমরা মোটামুটি মিস্ত্রিরা সবাই জানি কীভাবে ইয়ে হয়। তারপরে বলে দিচ্ছি যে হচ্ছে আমরা স্টার্টিং যখন ফুল কাটবো, ডান দিক কাটি বা বাম দিকে কাটি, ফুল কেটে টান দিলেই এই সাউন্ডটা করবে, ঠাসটা ঠাসি করে বাড়ি খাবে, তখনই বোঝা যায় যে আসলে এটা সিবি জয়েনের সমস্যা। তো এটা প্রথমত আস্তে আস্তে করে দেখা যায় 10-12 দিন বা বেশি কম বেশি চালালে এই শব্দটা বোঝা যায়। আর এই সমস্যাগুলো হয় বেশিরভাগই বৃষ্টিতে গাড়িটা চললে, অনেক পানির ভিতরে গাড়ি চললে সিগন্যাল